হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে এলাম তোমাদের কাছে আরও একটি ভিডিও নিয়ে এই বালুর মধ্যে। তো আজকে আমি বালুর মধ্যে টয় ভেহিকলস খুঁজবো। তো গাইস চলো ভিডিওটা শুরু করা যাক। তো এইদিকে দেখা যাচ্ছে বেশ কয়েকটি টয়। তো প্রথম আমি এই টয়টিকে আমি কালেক্ট করব। তো দেখো এখানে কিন্তু আমি যেই টয়টি পেয়েছি সেটি হচ্ছে ওয়াও, খুবই চমৎকার একটি রেসিং বাইক। দেখতে পাচ্ছ কতটা চমৎকার এবং কতটা সুন্দর। ওয়াও, খুবই দারুণ এবং খুবই কোয়ালিটিফুল একটি মোটর বাইক। দেখতে পাচ্ছ একটি স্পোর্টস মোটর বাইক, খুবই চমৎকার একটি স্পোর্টস মোটর বাইক, যেটি হচ্ছে একটি রেসিং স্পোর্টস মোটর বাইক। তো চলো এটিকে কেটে রাখবো। এরপরেই কিন্তু আমি এখানটাতে দেখেছিলাম আরও একটি টয়, যেটি তোমরা দেখতে পাচ্ছ বেশ কালারফুল এবং অনেক সুন্দর রঙের একটি টয়, যেটি হচ্ছে ইয়েলো, পিঙ্ক, গ্রিন, ব্লু, কয়েকটি কালার রয়েছে। এর মধ্যে একটি ক্লাসিক্যাল ট্রেন ইঞ্জিন এটি। ওয়াও, খুবই চমৎকার একটি ক্লাসিক্যাল ট্রেন ইঞ্জিন দেখতে পাচ্ছ তোমরা আমার হাতে রয়েছে। তো এটিকে বাস্কেটে নিয়ে নিলাম। এরপরেই কিন্তু আমি এদিকটাতে আরও একটি টয় দেখতে পাচ্ছি, আর এটিও হচ্ছে ইয়েলো কালারের একটি টয়। আর এটি দেখতে পাচ্ছ তোমরা একটি স্কুল বাস। ওয়াও গ্যাস, যথেষ্ট সুন্দর একটি স্কুল বাস। ওয়াও, দেখো কতটা কোয়ালিটিফুল এবং কতটা সুন্দর। ওহো, তো চলো এবার এখানে দেখো আরও একটি ইয়েলো কালারের টয়, যেটি তোমরা দেখতে পাচ্ছ একটি কনস্ট্রাকশন ভেহিকেল মিক্সার ট্রাক। ইয়েস গাইজ, এটি একটি মিক্সার ট্রাক, যথেষ্ট সুন্দর এবং যথেষ্ট কোয়ালিটিফুল। ওয়াও, দেখো কতটা দারুণ। এটি একটি প্লাস্টিকের টয়, যথেষ্ট সুন্দর একটি মিক্সার ট্রাক। এ পর্যায়ে তোমাদেরকে আমি এদিক দিয়ে দেখাতে যাচ্ছি আরও একটি টয়, যেটি হচ্ছে একটি ফায়ার রেস্কিউ ভেহিকেল, ফায়ার রেস্কিউ অ্যাম্বুলেন্স। ইয়েস গাইজ, দেখো একটি ফায়ার রেস্কিউ অ্যাম্বুলেন্স, রেড কালার, যথেষ্ট সুন্দর এবং যথেষ্ট কোয়ালিটিফুল একটি ভেহিকেল। ওয়াও, দেখো কতটা চমৎকার একটি ফায়ার রেস্কিউ অ্যাম্বুলেন্স। এ পর্যায়ে বালুর মধ্যে দেখবো কিছু টয় রয়েছে সেগুলোকে। ওয়াও গাইস, এখান থেকে দেখা যাচ্ছে, ও দেখো, ও ওয়াও, আমি বালু সরিয়ে কিন্তু এই টয়টিকে বের করছি। আর এটি কিন্তু এখনই বোঝা যাচ্ছে যে এটি একটি হেলিকপ্টার। ও হো হো, ওয়াও, দেখো বেশ চমৎকার একটি টয়, যেটি হচ্ছে একটি হেলিকপ্টার, যথেষ্ট সুন্দর এবং যথেষ্ট কোয়ালিটিফুল। ইয়েলো, ব্লু, এখানে দেখা যাচ্ছে পিঙ্ক কালার, এখানে গ্রে কালার। তো এর পাখাগুলো দেখো। ওয়াও, যথেষ্ট সুন্দর এবং যথেষ্ট কোয়ালিটিফুল একটি ভেহিকেল, হেলিকপ্টার টিয়ার ভেহিকেল। তো চলো এটিকে আমি এবার রেখে দিচ্ছি বাস্কেটে। এবার দেখবো বালুর মধ্যে। গ্যাস দেখো এখানে, ইয়েস, এখানে রয়েছে একটি বালুর মধ্যে। তো চলো বালু সরিয়ে নেই প্রথমত। ও ওয়াও গ্যাস, দেখো বালু সরিয়ে আমি কিন্তু বের করে ফেলেছি একটি বাইসাইকেল। দেখো কতটা চমৎকার একটি টয়, তোমরা কিন্তু দেখে নিলে। আমি বালু থেকে বের করে নিয়েছি আরও একটি টয়। তো এ পর্যায়ে কিন্তু আমার চোখে পড়েছে এখানটাতে একটি টয়। ইয়েস, দেখো এটিও বালুর মধ্যেই রয়েছে। তো এখান থেকে বালুটি সরিয়ে নিতে হবে আমাকে, বালুগুলো সরিয়ে এই টয়টিকে বের করতে হবে। তো ওয়াও, বালু থেকে আমি টয়টিকে বের করে নিয়েছি। আর এটি একটি চিপ কোয়ালিটির একটি টয়, যেটি হচ্ছে একটি ট্যাঙ্ক ট্রাক। দেখো এ থেকে বালু বের হচ্ছে, কারণ এটি বালুর মধ্যে ছিল। আমি বালু থেকে এটিকে কালেক্ট করলাম। তো দেখো কত সুন্দর একটি চিপ কোয়ালিটির টয় ট্যাঙ্ক ট্রাক। তো চলো এদিকে আমি রেখে দিচ্ছি বাস্কেটে। আর এখানটাতে দেখো, এখানে বালুর মধ্যে রয়েছে আরও একটি টয়। তো এই বালুটিকে একটু সরিয়ে নিতে হবে, কারণ এটিকে সুন্দরভাবে বের করতে হবে। আর দেখো, ইয়েস, ও আমি কিন্তু বালু থেকে বের করে নিয়েছি আরও একটি টয়, যেটি হচ্ছে একটি এসইউভি পুলিশ কার, গ্রিন কালারের, খুবই দারুণ এবং খুবই সুন্দর। ওয়াও, দেখতে খুবই চমৎকার লাগছে। তো চলো এটিকে আমি আমার বাস্কেটে নিয়ে নিলাম। দেখো অলরেডি আমি কিন্তু অনেকগুলো টয় কালেক্ট করে ফেলেছি এই দিক থেকে এবং এই বালুর মধ্যে থেকেই। আর এই পর্যায়ে আমি এই দিকটাতে যাচ্ছি। দেখো এখানে, ও দেখো গ্যাস, এখানে কিন্তু রয়েছে একটি বালুর মধ্যে, পুরোপুরি দেখা যাচ্ছে না বাট একটু দেখা যাচ্ছে কোনো রকম। তো আমি এখন এটিকে বের করব এই বালুর মধ্যে থেকে। তো দেখো,
ওয়াও, দেখো কত পুরোটাই বালুর মধ্যে রয়েছিল। আর এটি কিন্তু আমার দেখে মনে হচ্ছে যে এটি খুবই চমৎকার একটি ভেহিক্যাল। ইয়েস, দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমার হাতে রয়েছে একটি ফর্মুলা 1 রেসিং কার। ইয়েস গাইস, ফর্মুলা 1 রেসিং কার খুবই হাই স্পিডে এই টয়টি চলতে পারে বা এই ভেহিক্যালটি চলতে পারে, যেটি দ্বারা পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী কার রেসিং করা হয়। ইয়েস, সেই ধরনের কারই হচ্ছে এই ফর্মুলা 1 রেসিং কার। ওয়াও গ্যাস, খুবই চমৎকার একটি টয়। এ পর্যায়ে এদিক দিয়ে দেখবো এখানটাতে। গ্যাস দেখো, এখানটাতে দেখা যাচ্ছে। ইয়েস, আমি কিন্তু বালু সরিয়ে নিয়েছি আর এটিকে ইয়েস গ্যাস দেখো, দেখো বালু থেকে আমি কিন্তু বের করে ফেলেছি। আরও একটি খুবই চমৎকার একটি টয়, যেটি দেখতে পাচ্ছ গ্রিন কালার। ওয়াও, একটি বুলেট ট্রেন, খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটি বুলেট ট্রেন। ওয়াও, দেখো গ্রিন কালারের একটি বুলেট ট্রেন, বেশ বড় সাইজেরই একটি টয়। আর এখান দিয়ে দেখা যাচ্ছে আরও একটি টয়, দেখো। ও গ্যাস, ইয়েস গ্যাস দেখো, আমি কিন্তু বের করে নিয়েছি আরও একটি টয় এই বালুর মধ্যে থেকে। তো এটি হচ্ছে একটি ফায়ার রেস্কিউ পিক আপ ট্রাক। দেখো কত চমৎকার একটি মেটাল টয় ফায়ার রেস্কিউ পিক আপ ট্রাক, রেড কালারের। আর এর মধ্যে থেকেও বেশ কিছু বালু বের হচ্ছে। তো আমি এই বালুর মধ্যে থেকে বা এখান থেকে দুটি অলরেডি ফায়ার রেস্কিউ ট্রাক কালেক্ট করে ফেলেছি বা ফায়ার রেস্কিউ ভেহিক্যাল কালেক্ট করেছি। এ পর্যায়ে এখানে দেখো, ইয়েস, এখানে দেখা যাচ্ছে গাইস, ও একটি নিউ ইয়র্ক সিটি স্কুল বাস। দেখো ওয়াও, কতটা সুন্দর এবং কতটা দারুণ। তো চলো এর মধ্যে থেকে বালুগুলো সরিয়ে নিই বা বের করে নিই। দেখো কতটা চমৎকার এবং কতটা কোয়ালিটিফুল একটি টয় বের হয়েছে বালুর মধ্যে থেকে। তো যথেষ্ট সুন্দর গাইস। এখান দিয়ে দেখা যাচ্ছে আরও একটি টয়, ওইদিকে আরও একটি টয়। তো প্রথম তোমাদেরকে এটি দেখিয়ে নেই, কত চমৎকার একটি স্কুল বাস। এটি একটি মেটাল টয়। তো হচ্ছে আমি এখানে দেখেছি যে টয়, সেটাকে এখন কালেক্ট করব। দেখো ওয়াও, ও বালু কিন্তু আমি সরিয়ে দিয়েছি উপর থেকে, এখন সাইড থেকেও সরিয়ে আমি এদিক থেকে সরিয়ে এটিকে বের করছি। দেখো এটিকে কিন্তু আমি বালু থেকে বের করে নিয়েছি। আর দেখো কত চমৎকার আরও একটি বুলেট ট্রেন, যথেষ্ট সুন্দর এবং যথেষ্ট কোয়ালিটিফুল। এর কালার কম্বিনেশনটা কিন্তু খুবই ভালো লেগেছে আমার। দেখতে পাচ্ছ তোমরা কত চমৎকার একটি টয় আমি বালু থেকে বের করেছি। আর এটি এখন আমি বাস্কেটে রেখে এই টয়টিকে কালেক্ট করব এখন। দেখো ও গ্যাস, দেখো কত সুন্দর আরও একটি টয়। ও এটি হচ্ছে রোড সুইপার, রোড ক্লিনিং একটি ভেহিক্যাল। দেখতে পাচ্ছ একটি সিটি সার্ভিস একটি টয়, যথেষ্ট সুন্দর। 8টি চাকা রয়েছে, বেশ কোয়ালিটিফুল। ওয়াও গ্যাস, তো চলো এটিকে বাস্কেটে রাখবো। আর এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি আরও একটি টয়। গ্যাস দেখো, ওয়াও গ্যাস দেখো, এটি কিন্তু বেশ বালুর মধ্যে রয়েছে। আর এটিকে কিন্তু সুন্দরভাবে বের করতে হবে বালু থেকে, কারণ এর আশেপাশে অনেক বালু। দেখো, তো এটিকে আমাকে একটু শক্তভাবে ওঠাতে হবে। ইয়েস গ্যাস, দেখো এটি একটি ডাম্প ট্রাক, যথেষ্ট সুন্দর এবং যথেষ্ট কোয়ালিটিফুল একটি ডাম্প ট্রাক। গ্যাস দেখো কতটা চমৎকার। ওয়াও, খুবই দারুণ মানের একটি ভেহিক্যাল, খুবই ভালো মানের। গ্যাস দেখো কতটা সুন্দর একটি প্লাস্টিকের টয়, যথেষ্ট ভালো কোয়ালিটিফুল প্লাস্টিক ইউজ করা হয়েছে এটিকে তৈরি করার জন্য। গ্যাস দেখো এর মধ্যে বালু এখনও ঝনঝন করছে। যাই হোক, আমি কিন্তু অনেকগুলো টয় কালেক্ট করে নিয়েছি। আর এই টয়টির মাধ্যমে আজকে আমার ভিডিওটি এখানেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে। দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।